আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স। আমি প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওতে আছে বরাবরের মতোই আমার প্রিয় দুইটি রাজহাঁস, একটি রাজহাঁস আর একটা রাজহংসী। অবশ্য আমি এখনও সঠিকভাবে অবগত না যে কোনটা রাজহাঁস আর কোনটা রাজহংসী। যদি আপনারা আমার এই হাঁস দুটো দেখে বুঝতে পারেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। অবসরকালীন বলা যায় যে ওরা দুইজন হচ্ছে আমার প্রিয় সঙ্গী। আপনারাও, মানুষ তো সবচেয়ে প্রিয় এবং আপনজন হতেই পারে, তার পাশাপাশি আপনারা বলা যায় যে পেটস, পশু মানে গৃহপালিত পশু পাখি আপনারা আপনাদের পছন্দ মতো পালতে পারেন বা লালন পালন করতে পারেন। এতে করে একটি সুখ বা শান্তি অনুভব করবেন, যে সুখ বা শান্তি আপনার অঢেল টাকা সত্ত্বেও হয়তো অনুভব করতে পারবেন না। কিন্তু ওদের এই যে ওদের ডাক দিলে ওরা যে করে রেসপন্স করে, ওরা কথা শুনে, দেখুন ওর এই যে যেই ঘাসটা খাচ্ছে, আপনারা হয়তো অনেকে অবগত এই ঘাস সম্পর্কে। এটা হচ্ছে আমাদের এলাকায় এটাকে বলে, বিভিন্ন এলাকা বিভিন্ন নামে ডাকে এটাকে। অবশ্য আমার এলাকায় বলে ভাইত্তা না সরি, আসলে আমি নামটাই ভুলে গিয়েছি। দেখাচ্ছে এই যে এই যে ঘাসটা ওরা বেশি খায়, অপেক্ষাকৃত ওরা বেশি খায়, এই যে বেছে বেছে খাইতেছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। আমিও অবশ্য সময় পার করি ওদের নিয়ে। আপনারাও ভিডিও দেখে সাথে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য বিরাজমান উপভোগ করতে চাইলে অবশ্যই আসতে পারেন। ভালো থাকুন।